আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা ঈদ উপলক্ষে আমরা পিসি প্যাকেজের বিভিন্ন অফার দিতেছি। তো আমাদের পিসি প্যাকেজের মধ্যে ৯,৯৯০ টাকা থেকে শুরু করে একবারে 10 জেনারেশনের প্রায় ২৪,৯৯০ টাকার ভিতরে আপনারা বিভিন্ন বাজেটে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কাজের জন্য আপনারা আমাদের কাছ থেকে পিসি কিনতে পারবেন। আমরা সামনে ঈদ উপলক্ষে আমাদের কাছে যে ডেস্কটপ পিসি প্যাকেজ অফার আছে, এগুলো আমরা খুবই কম মূল্যে ভালো মানের প্রোডাক্ট আমরা পিসি প্যাকেজে দিতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির পিসি। তো আমরা এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। তো প্রথমত আমরা যে পিসিটি দেখাবো এর প্রাইস হচ্ছে ৯,৯৯০ টাকা। তো ৯,৯৯০ টাকার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটি হচ্ছে একটি অ্যাপটেকের কেচিং। তো এই কেচিংয়ের সামনের দিক দিয়ে ইউএসবি পোর্ট 4টি পাবেন। সামনের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটি পাওয়ার বাটন আছে এবং ডিভিডি রাইটার নেই। এবং এর মধ্যে আমরা যে মাদারবোর্ডটি আপনাদেরকে দিতেছি এটি হচ্ছে এই মাদারবোর্ডটি। এটি হচ্ছে ইন্টেলের H55 এর একটি নতুন মাদারবোর্ড, ইন্টেলের খুবই ভালো মানের একটি মাদারবোর্ড। তো এই প্যাকেজটি আমাদের কাছে খুবই সীমিত আকারে আছে। তো এই মাদারবোর্ডটির মধ্যে আপনারা যা যা ফেসিলিটি পাবেন এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6টি SATA পোর্ট। আর যারা অনেকগুলো হার্ড ডিস্ক ব্যবহার করেন আপনাদের অনেকটাই উপকার হবে, আপনারা অনেকগুলো হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই মাদারবোর্ডটি আকারে অনেকটাই বড় এবং এর র্যাম স্লট আছে DDR3 আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টি। আপনারা 8GB করে 4টি র্যামও আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারবেন। এবং যেহেতু এই মাদারবোর্ডটি গেমিং সিরিজ এবং খুবই ভালো মানের, তো সেজন্য এর মধ্যে আমরা যে প্রসেসরটি দিছি, প্রসেসর হচ্ছে Core i5 এর 3.20 GHz এর একটি প্রসেসর। যেহেতু মাদারবোর্ডটি অনেকটাই ভালো মানের এবং আকারে অনেকটাই বড় এবং Core i5 এর প্রসেসর, সেজন্য আমরা কুলার মাস্টারের কুলিং ফ্যান দিয়ে দিছি। এবং এখানে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে হাই পাওয়ারের একটি গেমিং পাওয়ার সাপ্লাই। এবং এই মাদারবোর্ডের পিছনের অংশটিও আমি আপনাদের দেখাচ্ছি। এর মধ্যে ইউএসবি পোর্ট আছে পিছনে 6টি, মানে অনেকগুলো ইউএসবি পোর্ট আছে। এবং ডিসপ্লে আউটপুটের পোর্ট আছে এখানে টোটাল 3টি, HDMI পোর্ট আছে। এবং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে BGA পোর্ট আছে, DBI মাইনাস পোর্ট আছে। এবং পাওয়ার সাপ্লাইয়ের পিছনেও পাওয়ার অন অফ বাটন আছে। তো আমি আবারও বলে দিচ্ছি এই পিসি প্যাকেজে কি কি পাচ্ছেন। 4GB র্যাম, তারপর হচ্ছে Core i5 এর ফার্স্ট জেনারেশনের প্রসেসর এবং হচ্ছে এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গেমিং পাওয়ার সাপ্লাই, 120GB SSD, 55 এর ইন্টেলের একটি মাদারবোর্ড, গেমিং মাদারবোর্ড। তো এর যে প্রাইস আছে এটি হচ্ছে ৯,৯৯০ টাকা। তো আপনারা যারা একবারে কম প্রাইসে একটি ভালো মানের পিসি চাচ্ছেন ফ্রিল্যান্সিং কাজের জন্য, নর্মালি গ্রাফিক ডিজাইনের জন্য অথবা নর্মালি এডিটিংয়ের জন্য আপনারা এই পিসিটি কম প্রাইসে নিতে পারেন। এর প্রাইস হচ্ছে ৯,৯৯০ টাকা। এই প্যাকেজটি আমাদের আগে ছিল ১২,০০০ টাকার। তো এখানে প্রত্যেকটা প্রোডাক্টেরই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আমাদের চ্যানেলের রেফারেন্সে আপনারা যারা নেবেন তাদেরকে আমরা আরও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিব। তারপর যে পিসি প্যাকেজটি আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ১৬,৫০০ টাকা। আর এই প্যাকেজের মধ্যে আরেকটি আছে ২৩,৯৯০ টাকা। তো ১৬,৫০০ টাকার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি হচ্ছে অ্যাপটেকের একটি কেচিং। তো কেচিং আমরা বিভিন্ন মডেলের দিতে পারি, তো অ্যাপটেকের যেগুলো অনেকটাই ভালো মানের ছোটোর মধ্যে। তারপর হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি মাদারবোর্ড আপনারা কি কি পাচ্ছেন। এর মধ্যে আসুসের মাদারবোর্ড পাবেন হচ্ছে 110 এর 6-7 জেনারেশন প্রসেসর সাপোর্ট করে এমন একটি আমরা মাদারবোর্ড দিব। এবং মাদারবোর্ডটি আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, খুবই ভালো মানের একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডের পিছনের অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পিসির এর পিছনের দিক দিয়ে ইউএসবি পোর্ট আছে 6টি, এর মধ্যে 2.0 পোর্ট আছে 4টি, 3.0 পোর্ট আছে 2টি, HDMI পোর্ট আছে এবং DVI পোর্ট আছে, BGA পোর্ট আছে। তবে কিছু কিছু আসুস এবং গিগাবাইট মাদারবোর্ডে HDMI পোর্ট থাকে না। তবে যে প্রত্যেকটা বোর্ডই অনেকটাই ভালো মানের এবং অনেকটাই ভালো কোয়ালিটির।
তো এখানে 4GB যে এখানে যে র্যাম স্লট আছে, র্যাম স্লট হচ্ছে DDR4 এর র্যাম স্লট, 2টি র্যাম স্লট আছে। আমরা এর মধ্যে যে র্যাম দিয়ে দিব হিটসিনের র্যাম, জোহরের র্যাম দিয়ে দিব 8GB র্যাম, 120GB SSD, Core i3 3.70 GHz-এর যে 6 জেনারেশনের প্রসেসর এবং কুলার মাস্টারের কুলিং ফ্যান। এই প্যাকেজটি হচ্ছে 16,500 টাকা। আমি আবারও বলে দিচ্ছি এই প্যাকেজে কি কি আছে। 110 আসুসের একটি খুবই ভালো মানের মাদারবোর্ড, তারপর হচ্ছে Core i3 3.70 GHz-এর একটি প্রসেসর। আর যেগুলো গিগাহার্স কম এর প্রাইস অনেকটাই কম আছে, তবে আমরা যেটি দিতেছি এটি হচ্ছে 3.70 GHz-এর প্রসেসর। তারপর হচ্ছে 8GB র্যাম, গেমিং পাওয়ার সাপ্লাই, গেমিং কুলিং ফ্যান, 120GB SSD, Core i3 6 জেনারেশনের। এর প্রাইস পড়বে হচ্ছে বর্তমানে 16,500 টাকা। তো আপনারা যারা ভাবতেছেন মোটামুটি কম প্রাইসের মধ্যে এডিটিং করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, ফটোশপের কাজ করবেন, অথবা নর্মালি ইউটিউবিং করবেন বা পার্সোনাল ইউজ করবেন, আপনারা ভালো মানের একটি DDR4 এর র্যামের আপনারা 110-এর একটি পিসি কিনতে যাচ্ছেন কম প্রাইসে, আপনারা এই প্যাকেজটি নিতে পারেন। কারণ এই প্যাকেজটি আমাদের প্রতিনিয়ত 2 থেকে 3টি প্রতিদিন আমাদের পিসি অর্ডারই থাকে এবং এই আসুসের মাদারবোর্ডগুলো খুবই কম সমস্যা দেখা দিই। আর এই প্যাকেজের মধ্যে আপনারা যারা Core i5-6 জেনারেশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিছেন বা প্রতিনিয়ত নিতেছেন, তো তাদের যে বর্তমান অফারটি আছে এটি হচ্ছে 18,700 টাকা। তো 18,700 টাকার ভিতরে আপনারা কি কি পাচ্ছেন? 8GB র্যাম, Core i5 এর 3.2 GHz-এর প্রসেসর, আসুস বা গিগাবাইট বা MSI এর 110-এর মাদারবোর্ড, তারপর হচ্ছে গেমিং পাওয়ার সাপ্লাই এবং 120GB SSD এই প্যাকেজটি। এটি আমি আবারও বলে দিচ্ছি 18,700 টাকা। এটি আমাদের আগে পিসি প্যাকেজের প্রাইস ছিল 23,000 টাকা, তারপরে হয়েছিল 20,500, আমরা বর্তমানে দিতেছি 18,700 টাকা দিয়ে। তবে এর সাথে কোনো হার্ড ডিস্ক নেই, আপনারা চাইলে এক্সট্রা হার্ড ডিস্কও আপনারা নিতে পারেন, আর আপনারা চাইলে আরেকটি 8GB র্যাম নিয়েও আরও অনেকটাই স্পিড করতে পারেন। তাছাড়া আমাদের কাছে অ্যাপটেকের, ওবুর বিভিন্ন কোয়ালিটির গেমিং কেচিং আছে, আপনারা চাইলে গেমিং কেচিংও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারেন। গেমিং কেচিং এবং 8GB ফ্যান দিয়ে নিলে হয়তো আরেকটু প্রাইস একটু বেশি হবে, তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা অ্যাভেলেবেল নিতে পারেন। তারপর আমরা যে পিসি প্যাকেজটি দেখাবো, আপনারা যারা আমাকে অনেকবার প্রশ্ন করছিলেন 10,500 টাকার ভিতরে আপনারা খুবই ভালো মানের একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন কম প্রাইসে, তো তাদের জন্য এই প্যাকেজটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখন যে প্যাকেজটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 10,500 টাকা। তো 10,500 টাকার ভিতরে কি কি থাকতেছে আমি বলে দিচ্ছি। এর মধ্যে ডিভিডি রাইটার থাকবে না, আর যাদের ডিভিডি রাইটার প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 550 টাকা ডিভিডি রাইটারের প্রাইস পড়বে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপটেকের খুবই সুন্দর একটি কেচিং। তো কেচিং আমরা বিভিন্ন মডেলের দিতে পারি, তো বর্তমানে আমাদের কাছে এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। তো কেচিংটি আকারে একটু ছোট এবং অনেকটাই সুন্দর। তো প্রথমত মাদারবোর্ডটি আমি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে 2nd জেনারেশন এবং 3rd জেনারেশনের খুবই ভালো মানের একটি মাদারবোর্ড। এটি হচ্ছে MSI 75। তো আমাদের কাছে 61-এর অ্যাভেলেবেল আছে, তো 75ও আছে। যদি 61-এর প্যাকেজগুলো 75 যদি শেষ হয়ে যায় আপনারা 61 নিতে পারবেন। যেমন এখানে অনেকগুলো আমাদের পিসি প্যাকেজ 61-এর রেডি হয়েছে এবং এই প্যাকেজটি খুবই ভালো সার্ভিস দেয় এবং কম প্রাইসের মধ্যে অনেক ভালো মানের। তো আমাদের কাছে আপনারা গিগাবাইট, আসুস এবং MSI এর বোর্ড আপনারা পাবেন পিসি প্যাকেজের মধ্যে। তো এখন আমি দেখাচ্ছি এর সাথে কি কি থাকতেছে 10,500 টাকার ভিতরে। অ্যাপটেকের ভালো মানের একটি কেচিং এবং পাওয়ার সাপ্লাইটি একটি খুবই ভালো মানের গেমিং পাওয়ার সাপ্লাই, 550 ওয়াটের হাই পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2nd জেন এবং 3rd জেনের একটি মাদারবোর্ড থাকবে, আসুস, গিগাবাইট এবং MSI এর। তো এখানে আমরা প্যাকেজের যেটি দেখাচ্ছি এটি হচ্ছে 75-এর। তারপর হচ্ছে 4GB র্যাম, 120GB SSD, 120GB SSD এবং এখানে Core i3 2nd জেনারেশনের একটি প্রসেসর 3.3 GHz-এর এবং কুলার মাস্টারের কুলিং ফ্যান। এবং আমি আর পিছনের অংশ দেখাচ্ছি, পিছনের দিক দিয়ে দেখতে পাচ্ছেন HDMI পোর্ট থাকবে, BGA পোর্ট থাকবে, USB 3.0 পোর্ট থাকবে এবং এর পিছনের দিকে পাওয়ার অন অফ বাটনও আপনারা পেয়ে যাবেন। তো এই প্যাকেজের যে প্রাইস আছে
এটি পড়বে 10,500 টাকা। তো আমি আবারও বলে দিচ্ছি এর সাথে কি কি আছে। সেকেন্ড জেন থার্ড জেনের একটি খুবই ভালো মানের একটি মাদারবোর্ড, 4GB র্যাম, 120GB SSD, গেমিং পাওয়ার সাপ্লাই এবং এর মধ্যে খুবই ভালো মানের কুলিং ফ্যান সহ টোটাল 10,500 টাকা। আর আপনারা যারা চাচ্ছেন 8GB র্যাম নিতেন বা এর সাথে আরও 500GB হার্ড ডিস্কও আপনারা চাইলে অ্যাড করতে পারেন। 500GB হার্ড ডিস্ক যদি এর মধ্যে সাথে নেন, তোশিবা হার্ড ডিস্ক আছে আমাদের স্টকে, 1300 টাকা করে পড়বে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এবং 8GB র্যাম যদি নেন তাহলে আরও 1100 টাকার মতো এর সাথে অ্যাড হবে। তো আপনারা চাইলে এর সাথে 17 ইঞ্চি মনিটরও নিতে পারেন। 17 ইঞ্চি মনিটরের প্রাইস পড়বে 3550 টাকা, আর 19 ইঞ্চি মনিটরের দাম পড়বে 4800 টাকা। তো আপনারা চাইলে মনিটরও আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের বর্তমানে i3 সেকেন্ড জেনারেশনের 10,500 টাকার যে পিসি প্যাকেজটি ছিল এটি। তারপর আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আমাদের যে প্যাকেজটি আমরা আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে কোর i3 যে প্যাকেজটি আছে এর মধ্যে এটি পড়বে হচ্ছে 12,000 টাকা, আর কোর i5 এর পড়বে হচ্ছে 13,990 টাকা। তো কোর i3 যে প্যাকেজটি আছে তো এটিও আমি আপনাদেরকে দেখাবো। আর এটি হচ্ছে এর কেচিং, সামনের দিক দিয়ে USB পোর্ট আছে 4টি এবং অ্যাপটেকের কেচিং, খুবই সুন্দর একটি কেচিং আপনারা দেখতে পাচ্ছেন। ছোট কেচিংয়ের মধ্যে খুবই মডার্ন এবং খুবই সুন্দর একটি কেচিং। তো আমি বলে দিচ্ছি 12,000 টাকার ভিতরে যে প্যাকেজটি আছে এর মধ্যে এর সাথে কি কি থাকতেছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এর সাথে আপনারা পাবেন হচ্ছে 81 এর একটি মাদারবোর্ড, আসুসের একবারে ফ্রেশ নতুন মাদারবোর্ড, ইনটেক মাদারবোর্ড, এবং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই, গেমিং পাওয়ার সাপ্লাই। তারপর হচ্ছে কোর i3 4th জেনারেশনের 3.50 GHz এর প্রসেসর এবং কুলার মাস্টারের কুলিং ফ্যান এবং 120GB SSD দিয়ে যে প্রাইস আছে কোর i3 4th জেনারেশনের, এর প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা। আর এই প্যাকেজের মধ্যেই 4GB র্যাম দিয়ে 120GB SSD এবং গেমিং পাওয়ার সাপ্লাই সহ এই প্যাকেজটি যেটি আছে 13,990 টাকা কোর i5 এর আপনারা যারা নিতে চান। আর আপনারা চাইলে এর মধ্যে 8GB র্যাম, 1TB হার্ড ডিস্ক এগুলো নিতে পারেন, এগুলোর জন্য এক্সট্রা টাকা পড়বে। তো এখানে যে পিসি প্যাকেজ আছে প্রত্যেকটা প্রোডাক্টের কিছু কিছু প্রোডাক্টের 3 বছরের গ্যারান্টি আছে, কিছু কিছু প্রোডাক্টের 2 বছর, আর মাদারবোর্ডের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। আমরা আরও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। এই ছিল আমাদের বর্তমানে যে পিসি প্যাকেজের যে ঈদ অফার ছিল এগুলা। তো আমাদের কাছে প্রায় 40-50 পিস পিসি প্যাকেজ আছে। তো আপনারা যারা বিভিন্ন জেলা থেকে আমাদের আজকে এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কম প্রাইসে পিসি কিনবেন, আমাদের কাছে একবারে কম প্রাইস থেকে শুরু করে একবারে 10 জেনারেশনের যে পিসিগুলো আছে এগুলো নিতে পারবেন, রাইজেনেরও নিতে পারবেন। তবে আমরা এখন যে পিসি প্যাকেজগুলো দিছি এগুলো খুবই ভালো মানের মাদারবোর্ড এবং খুবই ভালো কোয়ালিটির। সেজন্য আমাকে আপনারা অনেকে প্রশ্ন করছিলেন যে কম প্রাইসে ভিডিও দেওয়ার জন্য। তো এই ছিল আমাদের বর্তমান যে রমজানের ঈদের পিসি প্যাকেজ। আপনারা যারা কম প্রাইসে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে যারা এই ঈদের মধ্যে কম প্রাইসে পিসি কিনতে যাচ্ছে তারা আমাদেরই কাছ থেকে পিসি কিনতে পারবে এবং এই পিসি সম্পর্কে তারা অনেক কিছু জানতে পারবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।